ভালোবাসা সবসময় রঙিন হয় না, কিছু ভালোবাসা থাকে ধূসর, যেখানে হাসির থেকেও নীরবতা বেশি থাকে। আমার নাম আপন। আমি এমন একজন মানুষ যে কাউকে খুব চুপচাপ ভালোবেসেছিল, কিন্তু কোনোদিন বলার সাহস পাইনি। ওর সাথে আমার গল্পটা কখনো শুরুই হয়নি, তাই শেষ হওয়ার প্রশ্ন ওঠে না। তবুও কেন জানি মনে হয় একটা অসমাপ্ত গল্প বুকের ভেতর বয়ে বেড়াচ্ছি। ও আমার জীবনে এসেছিল খুব সাধারণভাবে, না কোনো বিশেষ দিন, না কোনো বিশেষ মুহূর্ত। তবুও ও আসার পর আমার প্রতিটা দিন আলাদা লাগতে শুরু করেছিল। আমি দূর থেকে ওকে দেখতাম, ওর হাসি দেখতাম, ওর কথা শুনতাম, আর মনে মনে ভাবতাম এই মানুষটা যেন সবসময় ভালো থাকে। আমি কখনো ওর কাছে কিছু চাইনি, না ভালোবাসা, না সম্পর্ক, না কোনো প্রতিশ্রুতি। শুধু চেয়েছিলাম ওর জীবনটা সুন্দর হোক। কিন্তু জানো, সবচেয়ে কষ্টের মুহূর্তটা কবে এসেছিল? যেদিন ও বলেছিল আমি অন্য কাউকে পছন্দ করি। সেদিন আমার পৃথিবীটা থেমে গিয়েছিল। মনে হয়েছিল বুকের ভেতর কিছু একটা ধীরে ধীরে ভেঙে যাচ্ছে, কিন্তু বাইরে থেকে আমি আগের মতোই শান্ত ছিলাম। আমি হাসি মুখে বলেছিলাম, ভালো তো, সুখে থাকো। কারণ আমি জানতাম আমার কষ্ট দেখলে ও খারাপ লাগবে, আর আমি কখনো চাইনি আমার কারণে ওর হাসি মুছে যাক। সেদিন রাতে আমি বুঝেছিলাম একতরফা ভালোবাসা মানে কাউকে পাওয়া না, কাউকে হারানোও না। একতরফা ভালোবাসা মানে নিজের অনুভূতিকে চুপচাপ মেনে নেওয়া। আমি আজও ওকে দোষ দিই না, কারণ ভালোবাসা জোর করে পাওয়া যায় না, আর সত্যিকারের ভালোবাসা কখনো কারো উপর চাপিয়ে দেওয়া যায় না। আমি এখনো ওকে আগের মতোই দেখি, আগের মতোই কথা বলি, কিন্তু একটা পার্থক্য আছে। আগে ওকে দেখে মন হাসতো, এখন ওকে দেখে মন চুপ হয়ে যায়। আমি আপন। হয়তো ও কোনোদিন জানবেও না, কারো নীরব প্রার্থনায় সে প্রতিদিন ছিল। কিছু ভালোবাসা গল্প হয় না, শুধু অনুভূতি হয়ে বেঁচে থাকে।